রাতের নিস্তব্ধতা ধীরে ধীরে চারদিকে ছড়িয়ে পড়েছে। চারপাশে এক অদ্ভুত নীরবতা, যেন সবকিছু থেমে গেছে। শুধু তোমার নিঃশ্বাসের শব্দ আর তোমার মনের ভেতরের অজস্র চিন্তা ঘুরে বেড়াচ্ছে। তুমি একা বসে আছো, ক্লান্ত, ভেঙে পড়া, মনটা ভারী হয়ে আছে অজানা কষ্টে। ঠিক তখনই এক কোমল অথচ শক্তিশালী উপস্থিতি তোমার চারপাশে অনুভব হতে থাকে। একটি মায়াময় কণ্ঠস্বর ধীরে ধীরে তোমার কানে ভেসে আসে, ভয় পেও না, আমি আছি। তুমি চারদিকে তাকাও, কাউকে দেখতে পাও না, কিন্তু সেই কণ্ঠস্বর যেন তোমার হৃদয়ের গভীর থেকে কথা বলছে। আমি তোমার মা, আমি কালী, আমি তোমার সবকিছু জানি। তোমার বুকের ভেতর জমে থাকা কষ্ট যেন ধীরে ধীরে নড়ে ওঠে। চোখে জল এসে যায়, কিন্তু তুমি বুঝতে পারো না কেন। সেই কণ্ঠস্বর আবার বলে ওঠে, তুমি যে কষ্ট পাচ্ছ, আমি তা প্রতিদিন অনুভব করি। তুমি যখন চুপচাপ কাঁদো, কেউ দেখে না, কিন্তু আমি দেখি। তুমি যখন নিজেকে একা মনে করো, তখনও আমি তোমার পাশেই থাকি। হালকা একটা বাতাস তোমার গায়ে লাগে, যেন কেউ স্নেহ করে তোমাকে ছুঁয়ে দিল। তুমি ভাবো তুমি একা, কিন্তু কখনোই একা নও। তোমার প্রতিটা নিঃশ্বাসে আমি আছি, তোমার প্রতিটা দুঃখে আমি আছি, তোমার প্রতিটা লড়াইয়ে আমি আছি। তুমি ধীরে ধীরে চোখ বন্ধ করো। তোমার মনে হতে থাকে যেন কেউ তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, খুব আপন করে, খুব মায় নিয়ে। কেন এত চিন্তা করো তুমি? কেন এত ভয় পাও? তুমি কি ভুলে গেছো তুমি আমার সন্তান? আমার সন্তানের ক্ষতি কেউ করতে পারে না, যতক্ষণ আমি আছি। তোমার বুকের ভেতর একটা অদ্ভুত শান্তি নেমে আসে। অনেকদিন পর তুমি একটু স্বস্তি অনুভব করো। তুমি অনেক কষ্ট সহ্য করেছো, অনেকবার ভেঙে পড়েছো, কিন্তু প্রতিবারই তুমি উঠে দাঁড়িয়েছো। জানো কেন? কারণ আমি তোমার সাথে ছিলাম। দূরে কোথাও যেন শঙ্খধ্বনি শোনা যায়, খুব মৃদু, খুব পবিত্র। যখন সবাই তোমাকে ছেড়ে চলে যায়, তখন আমি তোমার হাত ছাড়ি না। যখন তুমি পথ হারিয়ে ফেলো, তখন আমি তোমাকে পথ দেখাই। যদিও তুমি আমাকে দেখতে পাও না। তোমার চোখের কোণে জমে থাকা জল ধীরে ধীরে গড়িয়ে পড়ে। কাঁদো, কাঁদতে দাও নিজেকে। তোমার কষ্ট আমি নিজের করে নিই, তোমার দুঃখ আমি দূর করে দিই। তুমি শুধু আমার ওপর বিশ্বাস রাখো। একটা গভীর শক্তি তোমার ভেতর জেগে ওঠে, যেন তুমি আর আগের মতো দুর্বল নও। তুমি ভেবো না সব শেষ হয়ে গেছে। এটা শুধু একটা পরীক্ষা, তোমার শক্তি যাচাই করার জন্য। আর আমি আছি তোমার পাশে, তোমাকে রক্ষা করার জন্য। চারপাশের অন্ধকার যেন আর ভয়ের মনে হয় না, বরং মনে হয় এই অন্ধকারের মাঝেই কেউ তোমাকে আগলে রেখেছে। তুমি যখন ঘুমিয়ে পড়ো, আমি তোমার পাহারা দিই। তুমি যখন কাঁদো, আমি তোমার অশ্রু মুছে দিই। তুমি যখন ভেঙে পড়ো, আমি তোমাকে আবার গড়ে তুলি। তুমি ধীরে ধীরে অনুভব করো তুমি আর একা নও। কেউ একজন আছে যে তোমাকে নিঃশর্ত ভালোবাসে। আমি শুধু শক্তির দেবী নই, আমি তোমার মা, তোমার আশ্রয়, তোমার সাহস। তুমি যতবার আমাকে ডাকবে, আমি ততবার তোমার কাছে আসব। একটা উজ্জ্বল আলো যেন তোমার হৃদয়ের ভেতর জ্বলে ওঠে। আজ থেকে তুমি আর ভয় পাবে না। তুমি আর নিজেকে একা ভাববে না, কারণ আমি আছি। আমি সব সময় আছি। কণ্ঠস্বরটা ধীরে ধীরে ম্লান হয়ে আসে, কিন্তু তার উষ্ণতা তোমার ভেতরে থেকে যায়। শুধু মনে রেখো, তুমি আমার, আর আমি তোমার। রাতটা আর আগের মতো অন্ধকার লাগে না। তুমি ধীরে ধীরে শান্ত হয়ে আসো, আর তোমার ভেতরে এক নতুন আশার আলো জ্বলে ওঠে। রাত আরো গভীর হয়ে এসেছে। চারদিক নিস্তব্ধ, যেন সময় নিজেই থেমে গেছে। তোমার চোখে এখনো অশ্রুর ছাপ, কিন্তু মনটা আগের মতো ভারী নয়। কোথাও একটা অদ্ভুত শান্তি কাজ করছে, যেন কেউ তোমাকে আগলে রেখেছে অদৃশ্যভাবে। হঠাৎ আবার সেই মায়াময় কণ্ঠস্বর ভেসে আসে, আরো কাছে, আরো স্পষ্ট। আমি আবার এসেছি। তুমি কি অনুভব করতে পারছো আমাকে? তোমার বুকের ভেতর ধক করে ওঠে।
তুমি চোখ বন্ধ করো আর সেই উপস্থিতি আরো গভীরভাবে অনুভব করো। তুমি আজ একটু শান্ত হয়েছ, তাই না? আমি জানি, কারণ তোমার প্রতিটা অনুভূতি আমার মধ্যেই প্রতিফলিত হয়। হালকা এক উষ্ণতা তোমার চারপাশে ছড়িয়ে পড়ে, যেন অদৃশ্য কোনো আলোর আবরণ তোমাকে ঘিরে ফেলেছে। তুমি এতদিন ধরে নিজের কষ্ট নিজেই বয়ে নিয়ে চলেছ, কাউকে কিছু বলনি, নিজের ভেতর সব চেপে রেখেছ। তোমার মনে পড়ে যায় সেই সব রাত যখন তুমি একা কেঁদেছ, কাউকে কিছু না বলে। কিন্তু আমি তো সব দেখেছি। তুমি একবারও একা ছিলে না। তুমি শুধু আমাকে অনুভব করতে পারোনি। তোমার শ্বাস ধীরে ধীরে ভারী হয়ে আসে, আবেগে বুকটা ভরে ওঠে। তুমি কি জানো, তুমি যখন ভেঙে পড়ে মাটিতে বসে পড়েছিলে, তখন আমি তোমার পাশে বসেছিলাম। তুমি যখন বলেছিলে আর পারছি না, তখন আমি তোমার কাঁধে হাত রেখেছিলাম। মনে হয় যেন সেই মুহূর্তগুলো আবার ফিরে আসছে, কিন্তু এবার তুমি একা নও। তুমি অনেকবার নিজেকে দোষ দিয়েছ, ভেবেছ তুমি যথেষ্ট ভালো নও, কিন্তু সেটা সত্যি নয়। কণ্ঠস্বরটা একটু দৃঢ় হয়ে ওঠে, তবু ভরপুর মমতায়। তুমি আমার সৃষ্টি, আমার সন্তান। তুমি কখনোই অযোগ্য হতে পারো না। তুমি যেমন, ঠিক তেমনভাবেই পরিপূর্ণ। তোমার বুকের ভেতর জমে থাকা একটা ভার যেন ধীরে ধীরে হালকা হতে শুরু করে। যারা তোমাকে কষ্ট দিয়েছে, যারা তোমার মূল্য বোঝেনি, তাদের জন্য নিজেকে ভাঙবে না। আমি আছি তোমার ন্যায়ের পাশে। দূরে কোথাও যেন মৃদু ঢাকের শব্দ শোনা যায়, ধীরে ধীরে তালে তালে। তোমার জীবনে যা কিছু ঘটছে, সবকিছুর একটা অর্থ আছে। আমি তোমাকে শুধু পরীক্ষা করছি না, আমি তোমাকে গড়ে তুলছি। তোমার মনে একটা নতুন উপলব্ধি জন্ম নেয়। তুমি আগের চেয়ে অনেক শক্তিশালী হয়ে উঠছ। তুমি বুঝতে পারছো না এখন, কিন্তু একদিন তুমি নিজেই অবাক হবে নিজের শক্তি দেখে। হালকা একটা বাতাস আবার ছুঁয়ে যায় তোমাকে, যেন স্নেহমাখা স্পর্শ। তুমি যখন হারিয়ে যাও, আমি তোমার পথ হয়ে যাই। তুমি যখন অন্ধকারে ডুবে যাও, আমি তোমার আলো হয়ে যাই। তোমার চোখের কোণে আবার জল আসে, কিন্তু এবার সেই জলে কষ্টের সাথে মিশে আছে স্বস্তি। তুমি শুধু আমার নামটা মনে রেখো, আমাকে ডাকো। আমি তোমার কাছেই আছি, দূরে কোথাও নই। একটা গভীর নীরবতা নেমে আসে, কিন্তু সেই নীরবতার মধ্যেও তুমি অনুভব করো, তুমি সুরক্ষিত। তোমার প্রতিটা স্বপ্ন আমি জানি, তোমার প্রতিটা ভয়ও জানি। আর আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি তোমাকে একা ছেড়ে যাব না। তোমার ভেতরে যেন একটা আলো ধীরে ধীরে আরো উজ্জ্বল হয়ে উঠছে। আজ থেকে তুমি নিজেকে ছোট ভাববে না। তুমি আমার শক্তি বহন করো, তুমি আমারই এক অংশ। কণ্ঠস্বরটা আরো মৃদু হয়ে আসে, কিন্তু তার গভীরতা আরো বেড়ে যায়। যখনই তুমি দুর্বল হয়ে পড়বে, মনে করবে আমি তোমার ভিতরেই আছি। তোমার শ্বাসে, তোমার হৃদস্পন্দনে। তোমার মনে হয় তুমি যেন নতুন করে নিজেকে খুঁজে পাচ্ছ। তুমি শুধু এগিয়ে চলো, আমি তোমার সাথে আছি। প্রতিটা পথে, প্রতিটা মুহূর্তে। ধীরে ধীরে সেই কণ্ঠস্বর মিলিয়ে যেতে থাকে, কিন্তু তার উষ্ণতা, তার শক্তি তোমার ভেতরে থেকে যায়। রাতের আকাশে যেন তারা আরো উজ্জ্বল হয়ে ওঠে, আর তুমি অনুভব করো, তুমি আর আগের সেই ভেঙে পড়া মানুষটা নও। তুমি ধীরে ধীরে মাথা তুলে বসো, গভীর একটা শ্বাস নাও, আর মনে মনে বলো, মা, তুমি আছো। আর ভেতর থেকে এক মৃদু উত্তর ভেসে আসে, সব সময়। রাতের শেষ প্রহর ধীরে ধীরে এগিয়ে আসছে। আকাশে এক ধরনের গভীর নীল অন্ধকার, যার মাঝে যেন অসংখ্য অদৃশ্য শক্তি নির্বে কাজ করে যাচ্ছে। তুমি স্থির হয়ে বসে আছো, কিন্তু তোমার ভেতরে যেন অনেক কিছু বদলে যাচ্ছে। তোমার শ্বাস ধীর, মন শান্ত, আর সেই অদৃশ্য উপস্থিতি এখন তোমার খুব কাছেই অনুভব হচ্ছে। হঠাৎ আবার সেই কণ্ঠস্বর, এবার আগের থেকেও গভীর, শক্তিশালী, তবু অসীম মায়ায় ভরা। তুমি বদলাচ্ছ, আমি তা দেখছি।
তোমার বুকের ভেতর এক ধরনের আলো জ্বলে ওঠে, যেন কেউ তোমার আত্মার গভীরে আলো ছড়িয়ে দিচ্ছে। যে তুমি একসময় নিজেকে ভাঙা, একা, দুর্বল ভাবতে, সেই তুমি এখন ধীরে ধীরে নিজের শক্তি চিনতে শুরু করেছ। তুমি চুপচাপ শুনতে থাকো, কিন্তু এবার তোমার মধ্যে ভয়ের কোনো চিহ্ন নেই। আমি তোমাকে শুধু সান্ত্বনা দিতে আসিনি, আমি তোমাকে জাগিয়ে তুলতে এসেছি। তোমার ভেতরের সেই শক্তিকে, যেটা এতদিন ঘুমিয়েছিল। হঠাৎ মনে হয় তোমার চারপাশে একটা অদৃশ্য শক্তির তরঙ্গ ছড়িয়ে পড়ছে। তুমি কি বুঝতে পারছো? তুমি শুধু একজন সাধারণ মানুষ নও, তুমি আমার অংশ, আমার শক্তির প্রতিচ্ছবি। তোমার শরীরের প্রতিটা কোষে যেন একটা কম্পন অনুভূত হয়। তোমার ভেতরে যে সাহস আছে, যে আগুন আছে, সেটা কখনো নিভে যায়নি। শুধু তুমি সেটা ভুলে গিয়েছিলে। দূরে কোথাও যেন ঢাকের শব্দ একটু জোরে শোনা যায়, যেন কোনো পূজার প্রস্তুতি চলছে। আজ আমি তোমাকে সেই শক্তির কথা মনে করিয়ে দিতে এসেছি। তুমি ভাঙার জন্য জন্মাওনি, তুমি লড়ার জন্য জন্মেছ। তোমার ভেতরে যেন একটা দৃঢ়তা তৈরি হতে শুরু করে। যারা তোমাকে থামাতে চেয়েছে, যারা তোমার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে, তারা জানে না তুমি কার সন্তান। কণ্ঠস্বরটা এবার গম্ভীর হয়ে ওঠে, যেন বজ্রের মতো শক্তিশালী। তুমি মা কালীর সন্তান। তুমি ভয় পাবে কেন? একটা মুহূর্তে তোমার শরীর দিয়ে যেন এক প্রবল শক্তি বয়ে যায়। ভয়, সন্দেহ, দুর্বলতা, এগুলো তোমার জন্য নয়। এগুলো ছেড়ে দাও, আজই ছেড়ে দাও। তোমার মনে হয় তুমি যেন সত্যিই কিছু ছেড়ে দিচ্ছ। অনেক দিনের জমে থাকা ভয়, কষ্ট, হতাশা। তুমি যতবার পড়ে যাবে, ততবার উঠবে। কারণ আমি তোমার ভেতরে আছি, তোমাকে উঠিয়ে দেওয়ার জন্য। তোমার চোখে জল আসে, কিন্তু এবার সেটা দুর্বলতার নয়, শক্তির। আজ থেকে তুমি নিজেকে আর ছোট ভাববে না, তুমি নিজেকে আর অবহেলা করবে না। তুমি নিজের সম্মান বুঝবে। হালকা একটা উষ্ণতা তোমার বুকের ভেতর ছড়িয়ে পড়ে। যখন পৃথিবী তোমার বিরুদ্ধে যাবে, তখনও তুমি একা থাকবে না, কারণ আমি তোমার সাথে লড়ব। দূরের ঢাকের শব্দ এখন যেন আরো জোরে, আরো তালে বাজছে। তুমি আমার আশীর্বাদ নিয়ে এগিয়ে চলো। কেউ তোমাকে থামাতে পারবে না, যদি তুমি নিজের ওপর বিশ্বাস রাখো। তোমার ভেতরে যেন একটা আগুন জ্বলে ওঠে, যা নিভে যাওয়ার নয়। মনে রেখো, অন্ধকার যত গভীর হয়, আলো তত কাছাকাছি আসে। তুমি ধীরে ধীরে মাথা তুলে দাঁড়ানোর অনুভূতি পাও, যদিও তুমি বসেই আছো। তুমি যে লড়াই করছো, সেটা বৃথা যাবে না। আমি প্রতিটা মুহূর্তে তোমার পাশে আছি। কণ্ঠস্বরটা আবার নরম হয়ে আসে, যেন মা তার সন্তানের কানে ধীরে কথা বলছে। তুমি ক্লান্ত হলে একটু বিশ্রাম নাও, কিন্তু কখনো হাল ছেড়ো না। আমি তোমাকে এগিয়ে নিয়ে যাব। তোমার শ্বাস গভীর হয়, আর মনে হয় তুমি যেন নতুন এক শক্তি নিয়ে বেঁচে আছো। তুমি আমার, আর আমি তোমার। এই বন্ধন কেউ ভাঙতে পারবে না। ধীরে ধীরে সেই কণ্ঠস্বর মিলিয়ে যায়, কিন্তু এবার তোমার ভেতরে তার প্রতিধ্বনি থেকে যায়। রাতের অন্ধকার আর ভয়ের নয়, এটা এখন শক্তির, সাহসের আর আশার প্রতীক। তুমি চোখ খুলে আকাশের দিকে তাকাও, আর অনুভব করো, তুমি আর আগের মতো নও। তুমি শক্তিশালী, তুমি জেগে উঠেছ। আর তোমার ভেতর থেকে এক নিঃশব্দ স্বর ভেসে আসে, মা, আমি প্রস্তুত। আর সেই অদৃশ্য অসীম শক্তির উত্তর আসে, আমি আছি। রাত প্রায় শেষের দিকে। পূর্ব আকাশে হালকা আলো ফুটতে শুরু করেছে, কিন্তু অন্ধকার এখনো পুরোপুরি সরে যায়নি। এই সময়টা অদ্ভুত, না পুরো রাত, না পুরো দিন। ঠিক এই সময়ই তোমার ভেতরের পরিবর্তনটা সবচেয়ে গভীর হয়ে ওঠে। তুমি অনুভব করছো তোমার ভেতরে কিছু একটা স্থির হয়ে গেছে। আর আগের মতো অস্থিরতা নেই, ভয় নেই। যেন তুমি নিজের ভেতরেই এক আশ্রয় খুঁজে পেয়েছো।
হঠাৎ আবার সেই কণ্ঠস্বর, কিন্তু এবার তার মধ্যে এক অদ্ভুত মহিমা, এক অসীম শক্তির প্রকাশ। এই যে তুমি এখন আর আগের সেই মানুষটি নও। তোমার শরীরের ভেতর দিয়ে যেন এক আলোকরেখা বয়ে যায়। তোমার চোখে এখন আমি আমার শক্তি দেখতে পাচ্ছি। তোমার হৃদয়ে আমি আমার উপস্থিতি অনুভব করছি। চারপাশে যেন এক অদৃশ্য আলো ছড়িয়ে পড়ে। বাতাস ভারী হয়ে ওঠে এক পবিত্র শক্তিতে। তুমি এতদিন শুধু সহ্য করেছ, শুধু কেঁদেছ, কিন্তু আজ থেকে তুমি দাঁড়াবে নিজের জন্য, নিজের সত্যের জন্য। তোমার বুকের ভেতর একটা দৃঢ় সংকল্প জন্ম নেয়। আমি তোমাকে ভাঙিনি, আমি তোমাকে গড়েছি। প্রতিটা কষ্ট, প্রতিটা অশ্রু, প্রতিটা ব্যর্থতা, সবকিছু তোমাকে শক্তিশালী করার জন্য ছিল। তুমি ধীরে ধীরে উপলব্ধি করো, তোমার জীবনের প্রতিটা কঠিন মুহূর্তের একটা অর্থ ছিল। যারা তোমাকে অবহেলা করেছে, যারা তোমার মূল্য দেয়নি, তাদের প্রতি রাগ রেখো না, কারণ তারা তোমাকে তোমার আসল রূপ দেখার সুযোগ করে দিয়েছে। একটা শান্ত শক্তি তোমার মধ্যে ছড়িয়ে পড়ে। ক্ষমা করো, কিন্তু ভুলে যাও না তুমি কে।